নমস্কার বন্ধুরা, বিদ্যাংশু এক্সোটিক বার্ডে আপনার স্বাগত। আজকে আমার সোনালি বাচ্চার 17 দিন হলো। কাল 18 দিন হবে। কাল আমি গাম্বোরো ভ্যাকসিন করব, যেটা দ্বিতীয় ভ্যাকসিন। তো দেখুন, 18 দিনের বাচ্চার গ্রোথ খুব ভালো। বাচ্চা হেলদি এবং অ্যাক্টিভ। প্রত্যেকটা বাচ্চাই কেমন সুন্দর ছুটে বেড়াচ্ছে চারিদিকে। দেখুন, খাবারের কাছে, ওখানে জলের কাছে। আজকে খুব ঠান্ডা, বাইরে রোদ নেই, মেঘলা দিন, তাই আমি পর্দাগুলো উঠিয়ে রেখেছি, নামাইনি এখনও, কারণ বাইরে ঠান্ডা হাওয়া চলছে। ঠান্ডা হাওয়া ডাইরেক্ট পাখির গায়ে লাগলে পাখির অসুবিধা হতে পারে, ছোট বাচ্চা। ওই জন্য আমি চারিদিকে পর্দা উঠিয়ে রেখেছি। এই দিকের পর্দাটা কিছুটা আমি নামিয়ে রেখেছি, যাতে গ্যাসটা বের হয়, ভেতরে গ্যাসটা জমে না থাকে, তাহলে বাচ্চার ক্ষতি হতে পারে। গ্যাসটা বের করার জন্য আমি ডান সাইডের পর্দাটা কিছুটা নামিয়েছি, কিন্তু যাতে ঠান্ডা হাওয়াটা বাচ্চার গায়ে ডাইরেক্ট না লাগে, তার জন্য উঠিয়ে রেখেছি কিছুটা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাচ্চা, প্রত্যেকটা বাচ্চাই অ্যাক্টিভ। দেখুন বন্ধুরা, এইদিকে সব রেস্ট করছে। নিচে লিটার পরিষ্কার, কোনো রকম নোংরা নেই। আমি কাল স্প্রে করেছি B904 আরও একবার। এটা মাঝে মাঝে স্প্রে করতে হয় ফার্মে, যাতে কোনো রকম ব্যাকটেরিয়া তৈরি না হয় বা কোনো রকম রোগ জীবাণু থেকে ইনফেকশন না হয়। ডিসইনফেক্টেন্ট ফার্মে স্প্রে করা খুব দরকার। তো দেখুন, বাচ্চা কেমনভাবে ছুটছে, উড়ছে, হেলথ খুব সুন্দর এবং গ্রোথও ভালো হচ্ছে। স্টার্টার ফিড চলছে এখন, কেপসের স্টার্টার, এবং আমি নিউট্রি চয়েসও ব্যবহার করি, ওটাও ভালো ফিড। দু রকমই খাবার আমি ব্যবহার করি আমার মুরগিতে। তো ভাবছি এবার আমি নিজেই খাবার বানাবো, তার ব্যবস্থা আমার চলছে। এবার আমি কিছু বেশি বাচ্চা ফার্মে ঢোকাবো ঠিক করেছি, তাই আমার খাবার তৈরির যে ব্যবস্থা সেটাও আমি করছি আস্তে আস্তে, যাতে করে খাবারের কস্টিংটা অনেকটা কমানো যায়। প্রতি কুইন্টালে 500 থেকে 700 টাকা সেভ হয় নিজে খাবার বানালে। কোম্পানির ফিডে কস্টিং একটু বেশি হচ্ছে। তো দেখুন, বাচ্চার গ্রোথ ভালোই হচ্ছে। কালকে দ্বিতীয় ভ্যাকসিন হবে, গাম্বোরো ভ্যাকসিন। তো কালকে আমি আপনাদের জন্য একটা ভিডিও বানাবো, কীভাবে ভ্যাকসিন
করছি দ্বিতীয়। তো বন্ধুরা, আজকের ভিডিও বাচ্চার গ্রোথের উপরেই, কেমন গ্রোথ হচ্ছে, কীভাবে বাড়ছে সেটা দেখানোর জন্য আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে দেখুন বেল আইকন, সেখানেও প্রেস করবেন যাতে নোটিফিকেশান নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের মোবাইল এবং কম্পিউটারে সবার আগে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা, ধন্যবাদ।